নমস্কার, আমি আছি তোমাদের সঙ্গে সৌভিক। সৌভিক ডায়েরিতে আজ রয়েছে লেখক যতীন্দ্রনাথ সেনগুপ্তের লেখা হাট। দূরে দূরে গ্রাম দশ বারোখানি, মাঝে একখানি হাট। সন্ধ্যায় শেথা জ্বলে না প্রদীপ, প্রভাতে পড়ে না ঝাঁট। বেচাকেনা সেরে বিকাল বেলায় যে যাহার সবে ঘরে ফিরে যায়। বকের পাখায় আলোক লুকায় ছাড়িয়া পুবের মাঠ। দূরে দূরে গ্রামে জ্বলে ওঠে দ্বীপ, আধারেতে থাকে হাট। নিশানামে দূরে শ্রেণী হারা একা ক্লান্ত কাকের পাখে। নদীর বাতাস ছাড়ে নিঃশ্বাস পার্শ্বে পাকুর শাখে। হাটের দোচালা মুদিল নয়ান, কারো তরে তার নাই আহ্বান। বাজে বায়ু আসে বিদ্রুপ বাঁশি জীর্ণ বাসের ফাঁকে। নির্জন হাটে রাত্রি নামিল একক কাকের ডাকে। দিবসেতে শেথা কত কোলাহল চেনা অচেনার ভিড়ে। কত না ছিন্ন চরণ চিহ্ন ছড়ানো শেঠায় ঘিরে। মাল চেনা চিনি দর জানা জানি, কানা করি নিয়ে কত টানাটানি। হানাহানি করে কেউ নিল ভোরে, কেউ গেল খালি ফিরে। দিবসে থাকে না কথার অন্ত চেনা অচেনার ভিড়ে। কতকে আসিল, কত বা আসিছে, কত বা আসিবে হেথা। ওপারের লোক নামালে পশরা ছুটে এপারের কেতা। শিশির বিমল প্রভাতের ফল, শত হাতে সহি পরখের ছল। বিকেল বেলায় বিকায় হেলায় সহিয়া নীরব ব্যথা। হিসাব নাহি রে, এলো আর গেল কত ক্রেতা বিক্রেতা। নূতন করিয়া বসা আর ভাঙা পুরানো হাটের মেলা। দিবাস রাত্রি নূতন যাত্রী নিত্যনাটের খেলা। খোলা আছে হাট মুক্ত বাতাসে, বাধা নাই ও গো। যে যায় যে আসে, কেহ কাঁদে কেহ গাঁটে কড়ি বাঁধে। ঘরে ফিরিবার বেলা উদার আকাশে মুক্ত বাতাসে চিরকাল একই খেলা।